আমরা হচ্ছে এদেরকে তো খাবার দিয়ে দিছি, তাহলে সবার হচ্ছে এখন আপাতত পানি দেই, সবার পানি দেওয়া আছে। আমরা শুধু মুরগির বাচ্চাগুলো পানিগুলো চেঞ্জ করে দেয়, এগুলো হচ্ছে আমরা রাত্রে দিয়ে দিয়েছিলাম আর কি, এখন এগুলো পানিগুলো চেঞ্জ করে দেয়। আর ওই সাইডে হচ্ছে কবুতরের ওই সাইডে একটা পানিটা চেঞ্জ করে দিই আর কি। আজকে আমরা পানির সাথে জিঙ্ক দেবো। ওই কয়েকদিন হচ্ছে আমরা দিছিলাম হচ্ছে যে ভাইটাল অ্যামাইনো যে মানে মাল্টিভিটামিনটা আছে আর কি, ওইটা দিছিলাম। এখন হচ্ছে জাস্ট এই কয়েকদিন হচ্ছে জিঙ্ক দিব এদেরকে, তাদেরকে আর কিছুদিন ভালো করে খাওয়াই। আর ওদের বাচ্চা একটাই ফুটছে, আর একটা বাচ্চা ফোটে নাই, এই যে একটা বাচ্চা আছে আপাতত এখানে, এই যে। আর ওদেরও বাচ্চা একটাই আছে আপাতত, ওরা বাচ্চা নিয়ে বসে আছে। এরা তো এখন পর্যন্ত ডিম টুম কিছু দিল না, ডিম হচ্ছে দিছিল ওইগুলো নষ্ট করে ফেলছে, পরবর্তীতে আর ডিম দেয়